আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধু, দর্শক শ্রোতা এবং আমার কাস্টমার বৃন্দ, সবাইকে জানাই শাহিদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম ও অভিনন্দন। তো প্রায়শই আমরা একটা জিনিস পরিলক্ষিত করি যে আমরা একটা জিনিস দেখি যে আমরা অনেকেই গ্যাসোলিন যে চেঞ্জগুলো রয়েছে এগুলো ফিটিং করতে পারি না, বা অনেকে কমপ্লেন জানায় যে ভাই মেশিনটা চলতেছে কিন্তু গাছ কাটতেছে না। আসলে মেশিন যদি চলে ওকে থাকে তাহলে গাছ কাটতে কোনো প্রবলেম নেই, সেটা আপনার সেটিংয়ে ভুল থাকে। তো আজকে আমরা দেখাবো 20 ইঞ্চি 22 ইঞ্চি 24 ইঞ্চি মেশিনের চেইনটা স্ট্যান্ডবারটা কীভাবে সেট আপ করে এবং এটার মধ্যে কীভাবে কোথায় পেট্রোল দিতে হয়, কোথায় মোবিল দিতে হয়, ওভারঅল বিষয়গুলো আমরা আজকে আমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আশা করি সকলেই উপকৃত হবেন। তো দেখতে পাচ্ছি আমার কাছে একটা গ্যাসোলিন চেঞ্জও রয়েছে। তো গ্যাসোলিন চেঞ্জের মধ্যে আমরা যদি চেনটা ফিটিং করতে যাই, সর্বপ্রথম আমাদেরকে কী করতে হবে? সর্বপ্রথম আমাদেরকে চেনটা নিতে হবে। চেনটা নিয়ে আমাদের যে এখানে যে স্পকেটটি রয়েছে এই মাপ বরাবর ভিতর থেকে আমরা স্পকেটের ওই দিক থেকে চেনটি বের করব। বের করার পরবর্তী স্টেপ হচ্ছে আমাদের যে গাইড বারটি রয়েছে গাইড বারটি ফিটিং করব। গাইড বারটি জাস্ট এখান থেকে বসাবো। বসানোর পরে আমরা গাইড বারের মধ্যে চেনটি ফিটিং করব। তো চেনটি ফিটিং করার আগে আমাদেরকে সর্বপ্রথমে মাথায় ফিটিং করে নিতে হবে। মাথায় ফিটিং শেষ হলে আমাদেরকে এদিকে লক্ষ্য রাখতে হবে যে এখান থেকে আমরা একটু টান টান করে আমাদের এই চেনটি গাইড বারের ঘাটের মধ্যে বসাবো। ঘাটে বসানোর পরে আমরা জাস্ট আমাদের গাইড বারটি সামনের দিকে টান দিব, অর্থাৎ বাহিরের দিকে টেনে একটু টান টান করে রাখবো। টান টান করে রাখার পরবর্তী স্টেপ হচ্ছে আমাদের যে গিয়ার বারটা রয়েছে গিয়ার বারটা ফিটিং। গিয়ার বারটা ফিটিং করার সময় আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে গিয়ার বারের মধ্যে এখানে 1/2 ইঞ্চির মতো একটি নাট রয়েছে, যেটি দ্বারা আমরা চেন টাইট এবং লুজ করি। তো আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে এই 1/2 ইঞ্চি যে নাটটা রয়েছে এই নাটটা আমাদের গাইড বারের মধ্যে এখানে একটা ছিদ্র রয়েছে, এই ছিদ্রের মধ্যে যেন পড়ে। তো ছিদ্রের মধ্যে পড়ার ক্ষেত্রে আমাদের এই নাটটার সামনে পিছনে আমরা করতে পারবো। এখানে আমরা স্ক্রুড্রাইভার দিয়ে ঘুরালে এটি সামনে যাবে পিছনে যাবে। তো আমি আগে থেকে এটা সেট আপ করে রেখেছিলাম। তো আমি দেখাচ্ছি জাস্ট এই নাটটা আমাদের এই ছিদ্রের মধ্যে দিতে হবে। এছাড়াও আমাদের এটা হচ্ছে দেখি নিউট্রাল এবং গিয়ারে রাখা দেয়া। তো আমাদেরকে এটা পিছনের দিকে এনে রাখতে হবে। পিছনের দিকে আনলে এটা সহজে এখানে ফিটিং হবে। তো আমরা নাট বরাবর এটা আমরা দিব। দেওয়ার পরে আমাদের আগে থেকে আমি এটা সেট আপ করে রাখছিলাম, যার কারণে একেবারে ওই ছিদ্র বরাবর ওই নাটটাও পড়ে গেছে, যার কারণে এটা সুন্দরভাবে ফিটিং হয়েছে। ফিটিং হওয়ার পরবর্তী স্টেপ হচ্ছে আমাদের এই নাটগুলো আমরা জাস্ট নাটগুলো নিয়ে আলতো করে, আমরা পুরোপুরি টাইট দিব না, আমরা হালকার উপরে, তাও আমি একটা নাট দেখাই, হালকার উপরে আমরা একটা টাইট দিয়ে দিব। হালকার উপরে আমরা ফিটিং করে দিব। আমাদের টাইট দেওয়ার জন্য আমাদের প্রত্যেকটি মেশিনে এরকম একটি আপনার থাকে, পার্টস থাকে। এটা দিয়ে ফুল টাইট দিব না, হালকা করে টাইট দিব। হালকা করে টাইট দেওয়ার পরবর্তী স্টেপ হচ্ছে আমি একটা নাটই লাগালাম। পরবর্তী স্টেপ হচ্ছে আমাদের এই যে চেনটি আমাদের ঢিলা, তো এই চেনটি টাইট দেওয়া। চেনটি আমরা কীভাবে টাইট দিব? আমরা চেনটি টাইট দেওয়ার জন্য আমাদের এইখানে এই নাটটি আমরা ঘুরাবো। আমরা নাটটি এইভাবে ঘুরালে আমাদের চেনটা পর্যাপ্ত পরিমাণে টাইট হয়ে যাবে। এটা আমরা ততক্ষণ পর্যন্ত ঘুরাবো যতক্ষণ পর্যন্ত ফুল চেনটা একেবারে হার্ডলি টাইট না, যতক্ষণ পর্যন্ত হবে না। এই চেনটা যদি লুজ থাকে তাহলে গাছ কাটবে না। চেনটা একেবারে হার্ডভাবে আমরা টাইট দিয়ে দিব। টাইট দেওয়ার পরবর্তীতে আমরা কি করব? আমাদের এই নাটটি যেটি আমরা উপরে আলতো করে লাগিয়ে রেখেছিলাম, এই নাটটি আমরা একেবারে ভালোভাবে আমরা এটা টাইট দিয়ে দিব। তো আমরা ভালোভাবে টাইট দেওয়া কমপ্লিট। তো এর পরবর্তী স্টেপ হচ্ছে আমরা যখন মেশিনটি চালাবো, তো মেশিনের আমাদের এখানে অন অফ সুইচ আছে। মেশিনটি অন করে আমরা যে স্টার্ট বারটি রয়েছে এটা টান দিলে আমাদের স্টার্ট হবে, আমরা এটা সবাই জানি। তো আমাদের আরেকটা জিনিস জানতে হবে যে
পেট্রোল এবং মোবিল বা অকটেন আমরা যেটা ইউজ করি, অকটেন অথবা পেট্রোল কোনখান দিয়ে দিব, যেটা সুইচের পাশে আমাদের একটা এই অয়েল ট্যাঙ্ক রয়েছে, এখানে আমরা পেট্রোল অথবা অকটেন আমরা এখানে ইউজ করি। এখানে পেট্রোল ইউজ করি বা অকটেন ইউজ করি, যেটাই ইউজ করি খেয়াল রাখতে হবে আমাদের 1 লিটার পেট্রোল বা 1 লিটার অকটেনের সাথে আমাদের 50 থেকে 70 ml মোবিল মিক্স করে দিতে হবে, যাতে মেশিনের আপনার এটা প্রয়োজন। যদি আপনি মোবিল ছাড়া অনলি পেট্রোল এবং অকটেন ইউজ করেন তাহলে আপনার মেশিন তাড়াতাড়ি নষ্ট হবে। তো আপনাকে খেয়াল রাখতে হবে 1 লিটার পরিমাপের পেট্রোলের সাথে আপনার 40 থেকে 50, 60, 70 গ্রাম পর্যন্ত মোবিল আমরা মিক্স করে দিব। এর পরবর্তীতে আমরা আরেকটি অয়েল ট্যাঙ্ক দেখতে পাই, সেটা হচ্ছে সামনে। তো এই অয়েল ট্যাঙ্কে আমরা কি দিব, এখানে আমরা পরিমাণ মতো মোবিল দিয়ে দিব। এই মোবিলটা দেওয়ার কারণ কি, এই মোবিলটা আমরা যখন দিব, এই মোবিলটি লাইনের মাধ্যমে আমাদের এই চেনের মধ্যে মোবিলটি নিয়ে আসবে। তখন গাছ যখন কাটবো, চেনটি যখন ঘুরবে, তখন এখানে মোবিলগুলো চেনের মধ্যে আসবে, আর চেনটা একটু তেলতেলে থাকবে, তখন গাছটি কাটতে সুবিধা হবে এবং হার্ড হবে না, খুব সহজে কাটবে। এই হচ্ছে আমাদের চেইনসো মেশিন সেট আপ এবং চেইনসো মেশিন সম্পর্কে যাবতীয় তথ্য। তো আরেকটা জিনিস হচ্ছে, এখানে যে গিয়ার বারটি রয়েছে, মনে রাখবেন এই গিয়ার বারটি যদি সামনের দিকে থাকে তাহলে আমাদের মেশিন চলবে, কিন্তু এটা চলবে না, এটা ঘুরবে না। এটা যে রোলিং হওয়া, এটা রোলিং হবে না, অর্থাৎ মেশিনটি এখন নিউট্রালে আছে। তো গিয়ারে নিতে হলে অবশ্যই আমরা এটাকে পিছনের দিকে টেনে এই গিয়ারের মধ্যে নিতে হবে। পিছনের দিকে টান দিলেই আমাদের মেশিনের সুইচ চাপ দেওয়ার সাথে সাথে, আমরা এই সুইচগুলো চাপার সময় দুটো সুইচ একসাথে চাপতে হবে। তো চাপ দেওয়ার সাথে সাথে আমাদের মেশিনটি খুব সুন্দরভাবে অনায়াসে চলবে এবং গাছ কাটবে। তো আজকে এই ছিল আমাদের চেইনসো মেশিন সম্পর্কিত ভিডিও। সবাই আশা করি এই ভিডিও থেকে উপকৃত হবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।